আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম চিল হোম অ্যাপ্লায়েন্স লিমিটেডে। দেখিয়ে দিব চমৎকার বেশ কিছু এসির কালেকশন। তো আসলে বর্তমানে এসির যা দাম আর এসির যা সংকট নাকি আতিক ভাই, মানে কোনোখানে কিন্তু আসলে এসি পাওয়া যাচ্ছে না। আর এসি পেলে কিন্তু প্রাইস আসলে কি, মানে এক মাস আগে যে প্রাইসটা ছিল, মানে আপনি দেখে গেছেন এক মাস আগে যে প্রাইসটা 30% এর মতো প্রায় বেশি হয়ে গেছে, প্রায় বেশি হয়ে গেছে। সো আসলে এই জিনিসগুলো আসলে কি মানে খুবই মানে কন্ট্রোলে রাখার বাইরে কিন্তু হয়ে যাচ্ছে, প্রাইসগুলো দিনকে দিন অনেক বাড়তেছে। বাট আপনারা যারা কিনা চাচ্ছেন যে মামুন ভাই আমরা এসি কিনবো, বাট আমরা কিন্তু ব্র্যান্ডের সুযোগ সুবিধা পাবো, তাই তো ভাই? লো বাজেটে ব্র্যান্ডের যে অন্যান্য যে বাজারে ভালো ব্র্যান্ডগুলো আছে এগুলোতে কিন্তু বেশি সুযোগ সুবিধা আমাদের এই চিল ব্র্যান্ডের এসি গুলোতে। রাইট, ওকে। নরমালি কিন্তু আমাকে আতিক ভাই বলতেছিল যে কোন ব্র্যান্ডে কিন্তু 1 বছরের বেশি কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দেয় না। হ্যাঁ, বাট আমরা পেয়ে যাচ্ছি 1.5 বছরের পার্টসের এবং সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে চিল ব্র্যান্ডের এসি। আর এছাড়া কিন্তু আপনারা কিন্তু 100 জন মানে প্রথম 100 জন পাবেন নিশ্চিত গিফট। আর গিফটের মধ্যে কিন্তু রয়েছে দেখেন গিজার রয়েছে, এছাড়া কিন্তু ক্যাটলি রয়েছে, এছাড়া কিন্তু বিটা রয়েছে, অনেক কিছুই আছে। আর এছাড়া আপনারা কিন্তু পেতে পারেন ফ্রি ক্লিনিং এবং 1000 টাকা এবং 1000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে এই ইয়াতে। তো অনেক কিন্তু সুযোগ সুবিধা রয়েছে, অবশ্যই কিন্তু দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এই উত্তরার মধ্যে 11 নম্বর সেক্টর মিনা বাজার, সবাই চিনেন, বিপরীতের পাশে। আমি অ্যাড্রেসটা ফুল আমি যদি বলে দেই, এটা হলো 11 নম্বর সেক্টর কল্যাণ সমিতির বিপরীত পাশে বা মিনা বাজারের বিপরীত পাশে, রোড নাম্বার 10 এর হাউস নাম্বার 21 এর দোতলায়। আর এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিবেন। দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও, লেটস গো। ওকে, তো সাথে আছে আতিক ভাই সব মিলে তো ভালো আছেন নাকি? জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আজকে শুরু করব কি দিয়ে ভাইয়া? আমরা এই অফারটাতে কিন্তু কুরবানি উপলক্ষে দেওয়া হয়েছে। অনেক কাস্টমারের দেখা যায় যে রিকোয়ারমেন্ট থাকে যে কম বাজেটের ভিতর একটা বেস্ট এসি তারা খুঁজে থাকে, তো তাদের জন্য কিন্তু আমরা চিল ব্র্যান্ডের এসিটি তাদের জন্য নিয়ে এসেছি। লো বাজেটে বেস্ট পারফরম্যান্স দেওয়া এসি, যেগুলো কিছু ইউনিক ফিচার আছে, কিছু সার্ভিসের ব্যাপার আছে যেগুলো কিন্তু আপনারা নামি দামি ব্র্যান্ডগুলোতেও ওই রকম ভাবে পাবেন। মানে ব্র্যান্ডকে টেক কেয়ার দেওয়ার মতো কিন্তু চলে আসলো চিল ব্র্যান্ড। যেমন ইউনিক ফিচার যদি আমি আপনাকে বলতে চাই, এটাতে কিন্তু 4-ওয়ে সুইং আছে, যেটা কিন্তু অন্যান্য নামি দামি ব্র্যান্ডগুলোতেও কিন্তু সচরাচর থাকে না। শুধুমাত্র আপার এবং লোয়ার যে সুইংটা আছে এটাই কাজ করে, বাকিগুলো কিন্তু অটোমেটিকলি কাজ করে না। বাট আমাদের চিল ব্র্যান্ডের ইনভার্টার হোক বা নন ইনভার্টার হোক, প্রত্যেকটা মডেলেই কিন্তু আপনারা লেফট রাইটের সাথে আপ ডাউন সুইংটাও পেয়ে যাবেন। ওকে, আমরা চলুন 1 টন থেকে শুরু করি ভাই। হ্যাঁ জি, আমাদের ইনভার্টার 1 টনটা আমাদের এখানে আছে, যেটার কিন্তু 56,900 টাকা অফিশিয়াল রেট থাকলেও এই কুরবানির অফারের ডিসকাউন্ট পাচ্ছেন 11,900 টাকা। 11,900 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এখন বর্তমানে অফার প্রাইজে 1 টনের ইনভার্টারটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা। আচ্ছা, মাত্র 45,000 টাকায় 1 টন ইনভার্টার এসি। আপনারা কিন্তু বুঝে নেবেন এসির ক্ষেত্রে কিন্তু ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। হ্যাঁ, প্রাইসটা ভালো মতো শুনবেন আপনারা। হ্যাঁ, ইনভার্টারে কিন্তু আপনি 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সেভিংস করবে। হ্যাঁ, আচ্ছা। তার পাশাপাশি 1.5 টনটা কেউ যদি আমাদের কাছ থেকে পারচেজ করতে চায়, 1.5 টনের ইনভার্টারটাও আমাদের কাছে अवेलेबल আছে, যেটার অফিশিয়াল প্রাইস 72,000 টাকা থাকলেও 14,000 টাকা কুরবানির ডিসকাউন্ট দেওয়ার পরে মাত্র 58,000 টাকায় কিন্তু 1.5 টনের ইনভার্টার এসিটি পারচেজ করতে পারেন। মানে মাত্র 58,000 টাকায় 1.5 টন ইনভার্টার এসি। আচ্ছা ভাই, ইনভার্টার যে আমরা বলতেছি, ইনভার্টার তো অনেক সুযোগ সুবিধা আছে। যেহেতু চিল ব্র্যান্ডটা অনেকেই নতুন বা অনেকে জানে না আর কি, আপনার এই ইনভার্টার এসি গুলো চিল ব্র্যান্ডের কি কি সুযোগ সুবিধা দিবে? আচ্ছা, ইনভার্টার এসি গুলোর যে মূল যে কাজটা সেটা হলো বিদ্যুৎ বিল সেভ করা। আমাদের এই ব্র্যান্ডে ইনভার্টারের সবচেয়ে লেটেস্ট যে টেকনোলজিটা আছে সেটা ইউজ করার ফলে কিন্তু আপনার বিদ্যুৎ বিলের যে পরিমাণটা আগে ছিল সেটা থেকে কিন্তু 65% পর্যন্ত আপনারা সেভিংস পেয়ে যাবেন। আর মোস্টলি সেটা হলো এটাতে ইকো ফ্রেন্ডলি আর 32 গ্যাস ইউজ করা হয়েছে, যেটা কিন্তু ইনভার্টারের লেটেস্ট গ্যাস। আচ্ছা, ঠিক আছে, ওকে। আমরা এরপর চলে আসি 2 টনে নাকি? হ্যাঁ, 2 টনের ইনভার্টার এসি যারা পারচেজ করতে চায়, অফিশিয়াল প্রাইস 86,000 টাকা শর্তে 17,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন এই অফারে পেয়ে যাবেন মাত্র 69,000 টাকা। আচ্ছা, মানে 17,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, 17,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, এখন পাচ্ছি মাত্র 69,000 টাকার মধ্যে 2 টন ইনভার্টার। আচ্ছা, আসলে কি ইনভার্টার নন ইনভার্টার পার্থক্য রয়েছে? অনেকে আবার বলে ভাই আপনি তো বলছিলেন এত, সেক্ষেত্রে ভালো মতো প্রাইসটা শুনবেন। দেখেন, আমি প্রত্যেকটা রেট কিন্তু আলাদা করে বলেছি। এখন যে রেটগুলো বললাম এগুলো কিন্তু প্রত্যেকটা ইনভার্টার এসি। হ্যাঁ, সো আমি এরপরে
নন ইনভার্টার এসি গুলো যদি আপনাদেরকে দেখাইতে চাই, এখানে কিন্তু নন ইনভার্টারেরও 1 টন 1.5 টন 2 টন अवेलेबल আছে। এগুলো রেট গুলো একটু নোট করে নিতে পারেন। এগুলো কিন্তু নন ইনভার্টার। আচ্ছা হ্যাঁ, যেমন 1 টনের রেট ছিল আগে 47,000 টাকা, যেটাতে কুরবানি উপলক্ষে 9,500 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে মাত্র এখন 37,500 টাকাতে কিন্তু 1 টনের নন ইনভার্টার এসিটি পারচেজ মানে 37,500 টাকার মধ্যে 1 টন নন ইনভার্টার। আচ্ছা হ্যাঁ, তার পাশাপাশি 1.5 টনটাও আমাদের কাছে अवेलेबल আছে। 1.5 টনটার 61,000 টাকা অফিশিয়াল রেট ছিল, যেটা 12,500 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 48,500 টাকা দিয়ে 1.5 টন নন ইনভার্টারটি পারচেজ করতে পারবে। আচ্ছা, এরপর 2 টনে চলে যাচ্ছি আমরা। 2 টনটাও আমাদের কাছে আছে 77,500 টাকা অফিশিয়াল রেট, যেটাতে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন 18,500 টাকা। 18,500 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে এটার বর্তমানে অফার রেট চলে আসছে মাত্র 59,000 টাকা। আর এগুলোর মধ্যে কিন্তু দেখেন অনেকগুলো ফিচার রয়েছে, যেমন অ্যান্টি রাস্ট ক্যাচিং আছে, অ্যান্টি রাস্ট ক্যাচিং আছে, হিডেন ডিসপ্লে আছে, হিডেন ডিসপ্লে, 100% কপার কন্ডেন্সার, ইকোনমি মোড, তারপর লো ভোল্টেজ অপারেশন। আর নন ইনভার্টার এসি গুলোতে কিন্তু ইউজ করা হয়েছে নন ইনভার্টারে বহুল প্রচলিত যে গ্যাস, সবচেয়ে আপডেটেড এবং ইকো ফ্রেন্ডলি গ্যাস 410। হ্যাঁ, 410 গ্যাস ইউজ করা হয়েছে। সো এছাড়া আমরা আর কি কি সুযোগ সুবিধা পাচ্ছি ভাইয়া? ডিসকাউন্ট রেটের যে অফারটা আমরা এখন দিয়েছি, এই রেটে পারচেজ করলে সাথে আর কি কি থাকছে, একজন কাস্টমার আর কি কি বেনিফিট পাবে এখান থেকে, সেগুলো যদি আমি আপনাকে বলার একটু চেষ্টা করি। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন, অফিশিয়াল ওয়ারেন্টি। আমি যদি আপনাদের সুবিধার্থে কার্ডটা দেখাই, এটা কিন্তু এরকম অফিশিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাবে, যেখানে কিন্তু মেনশন করা আছে কোনটার কত বছরের ওয়ারেন্টি। আর একটা বিষয় একটু ইনশিওর করি, যেটা হলো এখানে একটা হলোগ্রাম দেখতে পাচ্ছেন, চিল ব্র্যান্ডের অথেন্টিক প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এই হলোগ্রাম, মানে জেনুইন কি দেখে নেবেন সেটা। হ্যাঁ, এই ওয়ারেন্টি কার্ডে উল্লেখ থাকবে 10 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ইনভার্টারের ক্ষেত্রে 10 বছরের ভিতর আপনার কম্প্রেসারে কোনো প্রকার সমস্যা হলে কিন্তু কম্প্রেসারটা আমরা রিপ্লেস করে দিব। 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট, একদম রিপ্লেসমেন্ট, কোনো প্রকার রিপেয়ারের অপশন নাই। আচ্ছা, তার পাশাপাশি 1.5 বছরের ভিতর যে কোনো ইলেকট্রনিক পার্টসেও যদি কোনো সমস্যা হয় সেটাও আমরা রিপ্লেস করে দিব, এবং পাশাপাশি 1.5 বছরের আফটার সেল সার্ভিসও পেয়ে যাচ্ছে। তার পাশাপাশি নন ইনভার্টার গুলোতে কিন্তু 5 বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। তার পাশাপাশি কিন্তু 1.5 বছর করে ইলেকট্রিক পার্টস এবং আফটার সেল সার্ভিসও থাকছে। এখন আছেন যে এই রেটের ভিতর ইনস্টলেশনটা ফ্রি পাবে কিনা, ডেলিভারি কারা করবে, এই বিষয়টা যদি আমি আপনাকে ক্লিয়ার করতে চাই, আমাদের এই অফার রেটেও কিন্তু আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করি। মানে প্রাইসটা কতটা রিজনেবল, আপনারা যদি একটু ইউটিউবে সার্চ করেন বা আপনার পাশের শোরুমে গিয়ে সার্চ করেন, দেখেন যে এখন এসির প্রাইস পুরোটাই আকাশ ছোঁয়া। হ্যাঁ, তাই তো, সেক্ষেত্রে রিজনেবল প্রাইসে আপনি এবং সার্ভিসটা ভালো মতো পাচ্ছেন। জি, আপনি ঢাকার ভিতরে হলে আমাদের নিজস্ব পরিবহন দিয়ে আমরা প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছে দিব, এবং যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা 64 জেলাতেই প্রোডাক্ট। আচ্ছা, সেক্ষেত্রে ফিটিংস করার জন্য অনেক কিছু লাগে, সেক্ষেত্রে সেগুলো ইনস্টলেশনের বিষয়টা আমি ক্লিয়ার করি। ইনস্টলেশন কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলায় যে কোনো জায়গায় কিন্তু আমরা ফ্রি ইনস্টলেশন দিয়ে থাকি। ইনস্টলেশনের যে ম্যাটেরিয়ালগুলো দরকার পড়ে, আপনার 10 ফিট কাপার পাইপ, ইনসুলেশন র‍্যাপিং, এগুলো কিন্তু সব এটার ভিতর ইনক্লুড, এক্সট্রা আর কোনো চার্জ নেই। শুধুমাত্র ঢাকার বাইরে যদি হয়, আউটডোর বসানোর জন্য যদি অ্যাঙ্গেলটা প্রয়োজন হয়, সেটার জন্য শুধুমাত্র ঢাকার বাইরের কাস্টমারদের 1500 টাকা অ্যাডিশনাল একটা চার্জ আসবে। এছাড়া আর কোনো কিছু হিডেন কোনো চার্জ নেই। ইনস্টলেশন ডেলিভারি টোটালি ফ্রি পেয়ে যাবে। আচ্ছা, আর এছাড়া আপনারা তো ইএমআই দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ, এটা হলো অনেক কাস্টমারের রিকোয়েস্ট থাকে যে আমার ক্রেডিট কার্ড আছে, আমি ক্রেডিট কার্ডের সুবিধাটা নিতে চাচ্ছি, যে 6 মাসে আমি ইএমআই করব, কত পার্সেন্ট লাগবে। আমরা চিল হোম অ্যাপ্লায়েন্স এই অফার রেটেই 6 মাসের 0% ইন্টারেস্টে ইএমআই সুবিধা দিয়ে দেব। মানে 6 মাস পর্যন্ত কোনো ইন্টারেস্ট দেওয়া লাগবে না। যে অ্যামাউন্ট আপনার প্রোডাক্টের প্রাইস, সেই অ্যামাউন্ট আপনি 6 ভাগে ব্যাংকে, মানে বড় বড় ব্র্যান্ড যে সুযোগ সুবিধা দেয়, আপনারাও সেম সুযোগ সুবিধা দিচ্ছেন, বাট প্রাইসটা রাখতেছেন রিজনেবল মধ্যে, যাতে করে সবাই কিনতে পারে। আর আসলে বর্তমানে এসির প্রাইসটা অনেক বেশি, আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখবেন আমি কি সঠিক বলতেছি কিনা। আর বাজারে কিন্তু প্রোডাক্ট নেই, আপনি কিন্তু চাইলেই ভাই আমার অমুক ব্র্যান্ডের এসিটা লাগবে, চাইলেই কিন্তু এসি পাবেন না, ঠিক তো? জি। সো এরকম সিচুয়েশনে ভাইরা যে এত একটা মহৎ কাজ করতেছে, এটাই কিন্তু আসলে খুবই বলার মতো একটা কাজ। কারণ দেখা যাচ্ছে যে মানে টাকা দিয়ে কিন্তু এখন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, বিষয়টা কিন্তু অনেকটা এরকম। সো আপনারা কিন্তু আসবেন, ভাইয়াদের অ্যাড্রেস, ফোন নাম্বার রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা সব জায়গায় ডেলিভারি করতেছেন? জি, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ফ্রি ডেলিভারি করে থাকি। আপনারা কি ঢাকার বাইরে নিয়ে ভাই, ঢাকার বাইরে নেওয়ার সিস্টেমটা কিভাবে কি আছে? আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, কল সেন্টার আছে, ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের এই নাম্বারগুলো দেওয়া থাকবে। আপনারা কিন্তু যে কোনো সময় এই
নাম্বারগুলোতে বা পেজে নক দিয়ে আপনারা প্রোডাক্ট সম্বন্ধে ইনফরমেশনগুলো জানতে পারবেন, অফার রেটগুলো জানতে পারবেন, অফার সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। পাশাপাশি আপনারা কিন্তু সেখানে কথা বলে অর্ডারও করতে পারবেন। অর্ডার করার প্রসেস হলো মাত্র 2000 টাকা কিন্তু আমাদের বিকাশ মার্চেন্ট নাম্বারে পে করলে বাকি টাকাটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নেওয়ার সুব্যবস্থা আছে। হ্যাঁ, আর যারা আসলে আমাদের ঢাকার শোরুমগুলো আশেপাশে আছে বা ঢাকা থেকে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু আমাদের ঢাকাতে 2টি আউটলেট আছে বর্তমানে। আপনারা উত্তরা যারা আছে, উত্তরা আশেপাশে যারা আছে, তারা কিন্তু আমাদের উত্তরা আউটলেটটি ভিজিট করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি। এটা হলো উত্তরা 11 নম্বর সেক্টর, হাউস 21, রোড 10-এ, যেটা হলো 11 নম্বর সেক্টর কল্যাণ সমিতি বা মিনা বাজারের ঠিক বিপরীত পাশে। তার পাশাপাশি যারা ধানমন্ডি, মোহাম্মদপুর বা মিরপুরের আশেপাশে আছেন, তারা কিন্তু আমাদের মোহাম্মদপুর আউটলেটটিও ভিজিট করতে পারেন। সেখানে গিয়ে কিন্তু আপনারা T42 প্লটে নূরজাহান রোডে আমাদের আরেকটি আউটলেট পেয়ে যাবেন। সেখানে গিয়েও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। আর নাম্বার রয়েছে, অবশ্যই কিন্তু নাম্বারে যদি না চিনতে পারেন বা যদি কোনো কোয়ারিজ থাকে, অবশ্যই সরাসরি নাম্বারে ফোন দিবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আজকে ভিডিওটি করলাম চিল হোম অ্যাপ্লায়েন্স থেকে, আর অ্যাড্রেস রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।